বন্ধু কালা পাখি আমি যেন কি ঘুমের ঘরে স্বপ্ন দেখে মুশারি ছিঁড়েছি তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি ঘুমের ঘরে স্বপ্ন দেখে মুশারি ছিঁড়েছি ঘুমের ঘরে স্বপ্ন দেখে মুশারি ছিঁড়েছি ওয়েলকাম তেলের দাম দাদা কি বলবো যেদিন থেকে আমার বুড়িটা মরে গেল সেদিন থেকে যেন সংসারটা পুরো কেরোসিন হয়ে গেল কাদের মুখচে থাকবো শুধু দুটো ভাগনার আমি মুখচে আছি বড় ভাগনা থাকে কলকাতায় তার নাম ধূমকেতু আর ছোট ভাগনা থাকে আমার কাছে তার নাম কালকেতু আজকে ছোট ভাগনা আমার অপমান করেছে বলে এই বছরের মধ্যে যদি না বিয়ে দিতে পারিস তোর মুখ আমি আর দেখবো না দাদা মেয়ে পাচ্ছি না বিয়ে দিতে পারবো না তাই আমি ও চ্যালেঞ্জ করছি যদি না বিয়ে দিতে পারি এ মুখ আর দেখাবো না ওই যে টেনে আসতে টেনে ধাক্কা খেয়ে মরবো রে মানুষ তো খেলনা নয় মানুষ তো খেলনা নয় মানুষ তো খেলনা নয় যদি না বিয়ে দিতে পারিস তোর মুখ আমি আর দেখবো না ও ভগবান রে সেই জন্য টেনে কাটা হয় মরতে মেয়ে পাচ্ছি না বলে তো মরতে যাচ্ছি অনেক খুঁজেছো মেয়ে পাওনি হ্যাঁ অনেক খুঁজেছি মেয়েটা যদি আমি দিই দাদা তোমার মেয়ে আছে আছে এতক্ষণ বলনি কেন মানে কি তুমি সেমাল খাওনি না বিড়ি বাঁধে গো বিড়ি বাঁধে আমি বলি মনে হয় বড় কোম্পানি কাজ করে তাহলে দিদি আমি রাজি ওই কথাই থাকলো না গো দাদা ওই কথা থাকলো বললে হবে না কেন যদি সত্যি তুমি আমার সঙ্গে আত্মীয় করো মানে আত্মার সঙ্গে আত্মার যদি মিল হয় তবে তো আমরা আত্মীয় করবো তাহলে একটু বসে আলোচনা করে নিই চলো ঠিক আছে তুমি হেভি দেখতে বলো বলছিলাম কি দাদা তোমাদের ফ্যামিলিতে কতজন আছে গো দাদা আমাদের হাই ফ্যামিলি হাই ফ্যামিলি হ্যাঁ হাই কত হাই ফ্যামিলি মানে তিনজন আমার ফ্যামিলি ওই তিনজন গো দাদা তিনজন ফ্যামিলি কে কে হ্যাঁ আমি হ্যাঁ আর আমার মেয়ে হ্যাঁ আর আমার স্বামীটা থেকেও নেই তোমার স্বামী কোথায় গেছে ও দাদা সে আর দুঃখের কথা কি বলবো তুমি নতুন আত্মীয় তবু তোমার কাছে খুলে বলছি বলো দিনই এমন সর্বনেশে আমার কি হয়েছে কি নি কি দেখতে খারাপ হয়েছে গো তোমার দেখতে ভালো আমাদের পাড়ায় সেই হারার মা সেই মেয়েটা তিন ছেলের মা বুলা উঠে সেই তিন ছেলের মা নিয়ে চলে গেল সর্বনাশ যাক হ্যাঁ যাক আমি তো আছি আছে বললেও না হয়ে যাবে কি করব দাদা এইভাবে সংসার চলতেছে নিজের মধ্য লগ্নে কিভাবে কি করব হ্যাঁ তা আছো কেমন করে চলে কেমন করে ও দাদা গো ওই তুমি ভিতরের কথা বলেছো বুকের মাঝে জানে আগুন মালসা বসানো আছে গো দাদা কি বলছো দিদি দাউ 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 তুসে আগুন পুড়ে মরি কানা বেগুন ঝোঁকের মুখে ফেলে যাচ্ছি নু সজনে গাছে শুনো পোকা নুরো জেলে দিয়া গুন দাও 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 তুসে রাগুন দাও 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 তুসে রাগুন পুড়ে মরি কানা বেগুন চোখের মুখে ফেলে যাচ্ছে নু তাহলে দি
থাকলো না গো দাদা ওই কথা থাকলো বললে আমি মেয়ে দেব না কেন আমার একটা শর্ত আছে যদি তুমি মেনে নাও তাহলে আমি তোমার সাথেও করতে পারি তা তোমার শর্তটা কি তুমি বলে ফেলো আমার শর্তটা হচ্ছে এই যে তুমি সব সময় দেখছো ছেলেরা বর্ষে যে মেয়েদের বাড়ি বিয়ে করতে যায় হ্যাঁ আমার শর্ত অনুযায়ী আমার মেয়ে কোনে সাথে যে তোমার বাড়িতে বিয়ে করতে যাবে ও মানে আমার বাড়ি উঠে আসবে হ্যাঁ ঠিক আছে আমি মেনে নিলাম মেনে নিলে তো দাদা হ্যাঁ আর একটা কথা বলবো মানে যদি না তুমি কিছু মনে করো না কিছু মনে করবো না বলো মানে বলছিলাম যেভাবে বরপণ দেয়া হয় খাট গদি টিভি ফ্রিজ আলমারি সোনাদানা টাকা পয়সা সেই সব বরপণ গুলো আমাকে দিতে হবে হ্যাঁ হ্যাঁ আমি মেনে নিলাম মেনে নিলে তো দাদা হ্যাঁ তাহলে ওই কথাই থাকলো দাও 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 তুমি দাও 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 তুমি যাই হোক এবছর যখন নতুন আইটেম হচ্ছে বিয়ে হবে আমিও খাওয়া দাওয়ার আইটেম নতুন করব থালা দেবো গ্লাস দেবো ভাত দেবো না কারণ মানুষ খাচ্ছে আর ছোট বড় কথা বলে যাচ্ছে ওই থালায় 100 কোটি টাকা মেরে দেবো সামনে হোটেল থাকবে কিনে খাবি মনে মনে এতদিন যা চেয়েছি আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি মনে মনে এতদিন যা চেয়েছি আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি আজকে দুহাত আমি বাড়িয়ে দিই পেতে চাই তোমাকে আপন করে ইউ আর মাই মোর বিয়া তাই এটি লাইট জ্বলেঠে মিড়মিড় করেঠে মাইক বাজেঠে মিড়মিড় করেঠে মা তো মানে কাই যাইছ সরকারি মেয়ে ছেলে নাকি এত সহজ নয় যে পথে এনেছি সেই পথে আবার ঘুরিয়ে নিয়ে আমি ঘরে যাব আমি বিয়ে এসেছে বউটো করে মাথায় দি বিয়েতে এসেছে বউটো করে মাথায় দি মামা দেখেছে আমার দাদা দেখেছে আমার ভালো লেগেছে করবো তাকে আমি বিয়ে এসেছে বউটো করে মাথায় দি বিয়েতে এসেছে বউটো করে মাথায় দি বিয়েতে এসেছে বউটো করে মাথায় দি দাদা আমি সেজে গুজে কোথায় বিয়ে করতে যাব সে মেয়ে নাকি সেজে এসে আমার বিয়ে করবি সে কত বড় ধরনের মেরে এ মামে কি বিয়েটা যখন নতুন স্টাইল হচ্ছে হচ্ছে তোর কাছে কান্নাকাটি করে আমার বিদায় নিতে হবে হ্যাঁ দেরি করিনি মামা ঝট এ মেয়ে কোথায় মেয়ে কোথায় মেয়ে ঠিক জায়গায় আছে আগো মুই তো এঠিনো দাঁড়ি রইছি আসো আর কি আরে থামো যাইটি আর কি দেরি করিনি দেরি করিনি বিয়াটা শুরু করো বিয়া শুরু করবো তো ভালো নইলে নাকে মারি কি নাক থবড়ি দিব দাদা ওর কথা তুমি ভয় করনি আগো মোর তো কুদরাই হ্যাঁ কুদরাই রে বাবা কুদরাই ও দাদা তুমি নতুন বিয়ে এই না তুমি দুঃখ করনি দাদা আমার সেই বোনের বাড়ি আছে মেদিনীপুরে মেদিনীপুরে ওর মাসির বাড়িতে সেই মেদিনীপুরে থাকতো ওই জন্য মেদিনীপুরের ভাষা শিখেছে তো ওই নিয়ে তোমার দুঃখ করতে হবে না কিন্তু আমি তো আমার চিন্তায় মরি গো দাদা এখনো পর্যন্ত আসছে না না দাদা এই লগ্নে বিয়ে হচ্ছে না হুড় হচ্ছে না আমি নিজেই বুঝতে পারছি না সারা বাজার মাল ঘুরে ঘুরে একটা ফুলের মালা পেলাম না শেষ পর্যন্ত বেনে দোকানে গিয়ে আর একটা গীতা নিয়ে চলে এসেছি
তোমার একটা আসার সময় হয়েছে, তুমি বিকাল 4টার সময় গেছো আর রাত 9টার সময় ঘর আসতে, তা বিয়েটা হবে কখন? বাজারে রজনীগন্ধা ফুলের মালা পাইনি, ওর জন্য করে একটা গীতা নিয়ে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, যাই নেছো, খুব ভালো হয়েছে। শোনো, আমার নতুন বিয়াই এসছে, ওনার সঙ্গে তুমি একটু আলাপ করো, আমি ততক্ষণ ভিতরে গিয়ে বিয়ের আয়োজনটা করি। ডালে চালে হয় খিচুড়ি ভাগনা, এবার বুড়ো ও চটপাত তাড়ি। আর কি হচ্ছে বলবি তো? আর স্বামী ধরে বসে আছে তোর নতুন শাশুড়ি, মামা রে কে দেবে গলায় দড়ি, এরা জুটেছে সারা শাড়ি। ডালে চালে হয় খিচুড়ি এবার বুড়ো ও চটপাত তাড়ি, স্বামী ধরে বসে আছে তোর নতুন শাশুড়ি, মামা রে কে দেবে গলায় দড়ি, এরা জুটেছে সারা শাড়ি। কে দেবে গলায় দড়ি, ভালো করে দেখো এটা কে, জেনে শুনে কেন বেই করো চাতুরি। ইচ্ছে করে মামার মাথায় মারি হাতুড়ি, কি কত কি হয়ে গেল এখন কি করি, মামা ভাগনা হচ্ছে বিয়াই মাতা শিহরি। আমার কে জন্ম দেছে বলারে শুনি মুখ, আমার কে জন্ম দেছে বলারে শুনি মুখ। ওরে তোদের কথায় মাথা ব্যথা চুঁয়ে যাচ্ছে তোর, তোদের কথায় মাথা ব্যথা চুঁয়ে যাচ্ছে তোর। লিখে যায় উজ্জ্বল, আর গাছের মাথায় উঠে দেখি সে তাই নোনা জল, গাছের মাথায় নোনা জল। হ্যাঁ হে ভাগনে, জল কোথায় থাকবে তোর বলে থাকবি? ওরে কখনো পুকুরে থাকতে পারে, কখনো গাছের মাথায় থাকতে পারে রে। হা কাজ করে কে যাবে তাই বলো, ও চুড়ি তোর বিয়ে হবে দুপায় আলতা দে, গানের মাস্টার ব্যঙ্গ করে লিখে যায় উজ্জ্বল, আর গাছের মাথায় উঠে দেখি সে তাই নোনা জল। ফিরে গেলে বলবে লোকে আমরা পোড়া বেটারি, ফিরে গেলে বলবে লোকে আমরা পোড়া বেটারি। মামা পোড়া বেটারি মানে? ওরে বেটারি, এর একটা ঘটনা আছে। কি হয়েছে? ওরে আমার একটা বেটারি কারখানা ছিল, হঠাৎ বেটারি কারখানা আগুন লেগে যায়, সেই আগুনের মধ্যে আই দেখ আগুনে পুড়েছে, আই দেখ গায়ে ফোসকা পড়ে আছে। ওরে মর তোমার বড় ভাগনা ধূমকেতু। এটা তোমার বড় ভাগনা? হ্যাঁ। আর আমার যেটা জামাই হয়েছে ওইটা তোমার ছোট ভাগনা? হ্যাঁ, কালকেতু কালকেতু। কিন্তু দাদা তুমি যে ভাবনা ভাবছো ওটা ভুল ভাবনা। আমি ঠিক ভাবিছি না গো দাদা? না, কলকাতায় আমি যে বাবুর বাড়িতে কাজ করি, তোমার ভাগনাও সেই বাবুর বাড়িতে কাজ করে। আমার বাবু হচ্ছে বিশাল বড় একটা ডাক্তার, তোমার ভাগনা এত বড় অসুখে পড়েছিল যে বাঁচানোর কোনো উপায় ছিল না। এই আমি আমার ছেলের পরিচয় দিয়ে আজও ওকে আমি বাঁচিয়ে রেখেছি, ও আমার ছেলের বয়সী ছেলের মতো। আর এই ভুল ভাবনাটা ভাবা উচিত হয়েছে বিয়াই। কিটিং কিটিং টো টো, কিটিং কিটিং টো টো, এর খালি ছোট মন। উপস্থিত দর্শকমণ্ডলী, আপনারা কেউ সন্দেহ করবে না, যেটা না নিজের চোখে দেখবে কেউ বিশ্বাস করবে না। তা তুমি এখানে দাঁড়িয়ে কেন? আমি কি করব? তোমার জন্য এত আয়োজন করে আমার জন্য আয়োজন করছো? তুমি এখানে দাঁড়িয়ে কেন? আর কি শোনাবে হারামির বাচ্চা খোঁটা সাজে, সে মুরগি ধরে নিয়ে চলে গেল। বলছিলাম কি, একটা ছেলে সে যে একটা মেয়েকে বিয়ে করতে যায়, ভাষা পরিষ্কার করে বল, একটা ছেলে সে যে একটা মেয়েকে বিয়ে করতে যায়, কালের ভিতরে হাড্ডুকি দেবো আবার হা হা করা।
আর আজ তুমি সেজে আমার বিয়ে করতে এসেছো কারণটা কি? কারণ তুমি বুঝতে পারছো না? বর্তমান যুগে তুমি তাকিয়ে দেখো যেভাবে কন্যাভ্রূণ হত্যা হচ্ছে, আজ থেকে 10 বছর সামনে গিয়ে দেখবে কন্যার সংখ্যা লুপ্ত হয়ে যাচ্ছে, পুরুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এইভাবে সমাজের ভারসাম্য হারিয়ে যাচ্ছে। শুধুমাত্র সমাজের ভারসাম্য বজায় রাখার জন্য আমি এইভাবে তোমাকে বিয়ে করতে এসেছি। সত্যি মিতা, তোমার মধ্যে এত কিছু ছিল আমার জানা ছিল না। সত্যি বলছো? আজ আমি তোমায় পেয়ে ধন্য। হ্যাঁ, আমাদের মনের বিয়ে কিন্তু হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু রীতিরাজ মেনে কোনো বিয়ে হয়নি। তাই এখন দুজনে চলে যাবো ওই কালীঘাটে, চলো ওখানে দুজনে বিয়ে করবো। হ্যাঁ, ওখান থেকে সোজা চলে যাবো ওই হানিমুন। চলো গধুলি রই রং কুড়িয়ে নিয়ে তোমার স্মৃতিতে আমি পরাবো, কালোই মেঘটাকে চুরি করে চোখেতে কাজল তোমার পরাবো, গধুলি রই রং কুড়িয়ে নিয়ে তোমার স্মৃতিতে আমি পরাবো, কালো ওই মেঘটাকে চুরি করে চোখেতে কাজল তোমার পরাবো। হে হে